বাজরিগার পাখি সর্বোচ্চ কয়টি ডিম পাড়ে? ডিম পাড়ার স্বাভাবিক মাত্রা কত এবং সর্বনিম্ন কয়টি ডিম পাড়ে? আজ জানবো সেই বিষয়ে। বাজরিগার পাখি সর্বোচ্চ ডিম পাড়তে পারে 8 থেকে 12টা, তবে যেটা খুব রেয়ার, এটা অস্বাভাবিক মাত্রা। স্বাভাবিক মাত্রা হলো 5 থেকে 7টি। এটা ইন অ্যাভারেজ। ম্যাক্সিমাম পাখিরা এমন মাত্রায় ডিম পাড়ে। আবার সর্বনিম্ন মাত্রা হলো 2 থেকে 4টা, যেটা প্রথমবার পারলে এমনটা হতে পারে, বা পাখি যদি হেলদি না হয় এমনটা হতে পারে। আসলে এই ডিম পাড়ার মাত্রাটা নির্ভর করে পাখিগুলো কতটা হেলদি তার উপর। আপনার পাখি কোন মাত্রায় ডিম পাড়ে কমেন্ট করতে পারেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আইডিটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।